গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। রিয়াজ ভিডিওস অ্যান্ড ডেলি ব্লগে তোমরা স্বাগত জানাই। আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে অন্নকূট, মানে কালী পুজো চলে গেছে, তো একদিন পর অন্নকূট হয়। তো আজকে অন্নকূট, কাল কাল হচ্ছে ভাইফোঁটা। তো আজকে আমাদের বাড়িতে অন্নকূট হবে, যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে তাই অন্নকূট দেওয়া হবে। তো আজকে এমনি রান্নাবাড়ি নেই, বাট ঠাকুরের জন্য ভোগের জন্য রান্নাবাড়ি হবে। তোমরা অনেকেই জানো, যারা অন্নকূট করো অনেকেই জানো যে অন্নকূটে অনেক রকম আইটেম রান্না করতে হয়, অনেক রকম পদ করতে হয়। তো আজকে সেগুলোই হবে। আজকে সম্পূর্ণ রান্নাটাই মাই করবে। আমি হয়তো একটু জোগাড় করে দেবো, হয়তো কাটাকাটি করবো বা জোগাড় করে দেবো, কিন্তু মাই রান্নাবাড়িটা করবে। আর যখন করবে তখন অবশ্যই তোমাদের দেখাবো, তোমাদের শেয়ার করবো, কেননা তোমরা আমার একটা ফ্যামিলি, যে তোমাদের কিছু শেয়ার না করে আমি থাকতে পারি না, সত্যি কথা বলতে। তো তোমাদের শেয়ার করতেই হবে, তোমরা আমার সেকেন্ড ফ্যামিলি। তো চলো রান্নাবাড়ি করা হোক আর করা যাক, তো তোমাদের দেখাই। তো চলো। আর আমি এখনও চা খাইনি, একটু চা না খেলে হবে না, কারণ আজকে খাবার দাবার খাবো না, ঠাকুরকে ভোগ দেবো তারপরে খাবো। তো একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে রান্নাবাড়ি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি চায়ের জল, আর ফুটছে চায়ের জল, এখন চা পাতাও দিয়ে দিয়েছি। আর দেখো 2 কাপ চা একেবারে গরম গরম রেডি। ওই দেখো বন্ধুরা, আজকে অন্নকূট তোমাদের সকালেই বললাম। তো মা এত কিছু বাজারে এনেছে অন্নকূটের, তো অনেক আইটেম হয়। তো এই দেখো, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, পালং শাক আছে, এখানে থোড় আছে, মূলো আছে, লাউ আছে, কাঁচা কলা, বরবটি, টমেটো, এগুলো সব হবে আজকে রান্না। এখানে অনেক কিছু আছে, দেখো ঝিঙে আছে, উচ্ছে আছে, ছিম আছে। আর এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে বকফুল, বকফুলের বড়া হবে। তো এত কিছু সরঞ্জাম নিয়ে, মানে দেখে তো এত কিছু সরঞ্জাম নিয়ে বসেছি, নিজেকে একটা রানী মতো মনে হচ্ছে যে এই সরঞ্জামগুলো নিয়ে বসেছি। তো এইটা এখন আজকে রান্নাবাড়ি হবে। তো চলো এবার কাটাকাটির পালা, কাটাকাটি করে নিই, রান্নাবাড়ি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি এখন সবজি ধোয়ার জন্য নিরামিষ বালতিতে জল নিয়ে নিলাম। এবার বাসনগুলো এখানে আমাদের কাজের মেয়েটা মেজে দিয়ে গেছে, তো আমি বাসনগুলো এখান থেকে একটা একটা করে তুলে মাকে দেব। এগুলো হচ্ছে সব নিরামিষ বাসন। তো মা রান্নাবাড়ি করবে, তো যার জন্য বাসনগুলো মাকে দিয়ে দিচ্ছি হাতে হাতে। মা কেটে কেটে ওখানে, মানে কাটাকাটি করে ওখানে রাখবে আর কি, বাসনের মধ্যে সব সবজিগুলো। তো থালা বাসনগুলো এখান থেকে তুলে না নিলে এখানে আমার ছেলে যা দুষ্টু, কোন থালাটা কোথার থেকে কোথায় ফেলে দেবে, ইট ফিট মারবে, হয়ে গেল, থালা বাসন থাকবে না। যার জন্য থালা বাসনগুলো এক এক করে তুলে মার কাছে দিচ্ছি। এখানে মাও কাটাকাটি করতে বসে গেছে। তো এখানে মার বেগুনটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বেগুনগুলো একটু চাকচাক করে ভাজার জন্য কেটে ফেলেছে মা। তো দেখো কত সুন্দর লাগছে বেগুনগুলো। তো আরও কিছু মা কাটছে, মা একাই সব কিছু কাটাকাটি করবে। হ্যালো বন্ধুরা, তো এখন বেজে গেছে 2:27, আর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এখন ভোগ দেব। তো ভোগের সব রান্না কমপ্লিট হয়েছে। তো কী কী রান্না করেছে মা আজকে দেখো, তো তোমাদের চলো দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে বকফুলের বড়া, এখানে আছে 5 তরকারি, এখানে আছে ঘিটা শেষ হয়ে গেছে, তো ঠাকুরকে দিতে হবে, যেটুকুনি আছে দিয়ে দেবো। আর এখানে আছে পায়েস, আর এখানে আছে পালং শাকের তরকারি, মানে পালং শাক রয়েছে, ঝিঙে টিঙে সমস্ত দিয়ে একটা, মানে তরকারি না, সরি, এটা হচ্ছে শুক্তো। এইটা হচ্ছে পালং শাকের তরকারি, আর এটা হচ্ছে অন্ন। এখানে রয়েছে ভাজা, এটা রয়েছে পোলাও, এটা রয়েছে চাটনি।
এখানে দেখো আলপনা দিয়ে দিয়েছি, এখানে দেওয়া হয়েছে আলপনা, এখানে দেওয়া হয়েছে শশা কলা, আর এখানে রয়েছে দই মিষ্টি, এটা দেবো। তো ঠাকুরকে এখন ভোগ দেওয়া হবে। তো চলো ভোগ ঠোক দিয়ে নিই, ঠাকুরকে পুজো করে নিই, তারপর আবার তোমার সঙ্গে পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমার ভোগ সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি 3 জায়গায় ভোগটা দিয়েছি, একটা আমাদের গুরুদেব, একটা হচ্ছে আমাদের গোপাল, আর একটা হচ্ছে আমাদের যেই পেতলের লক্ষ্মীটা আমরা প্রতিষ্ঠা করছি সেই লক্ষ্মী ঠাকুরের। আর মিষ্টিটাও দিয়ে দিয়েছি। তো কত সুন্দর লাগছে ভোগটা, দেখো তোমরা। হ্যালো বন্ধুরা, তো এখন বেজে গেছে 12টা 19। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে এত টায়ার্ড মানে ছিলাম যে সন্ধ্যেতে কোনো ভিডিও আমি করতে পারিনি। তোমরা দেখলে যে কখন আমি পুজো করছি, আর যে খেতে খেতে মেন হচ্ছে খেতে খেতে যে 3:30 পৌনে 4টে বেজে গেছে, সেটার জন্য না, বাট খুব ধকল গেছে, মানে খুব টায়ার্ড, মানে শরীরটা। মাই রান্নাবাড়ি করেছে, এবার আমিও কাজ করেছি, এবার জানি না শরীরটা খুব খারাপ লাগছিলো, যার জন্য সন্ধ্যে থেকে কোনো ভিডিও আমি করতে পারিনি। তো আজকে রাতে ডিনার হয়ে গেছে, তো আজকে রাতে আমি সেরকম খাবার কিছু করিনি, কেননা সবই তো ছিল, শুধু আমি ভাতটা করেছিলাম। তো ভাতটা করাতে আমি যা অন্ন ছিল আমি খেয়েছি, অল্প অন্ন ছিল, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। আর তোমাদের দাদার আর তোমাদের ভাইপোর জন্য ভাত করেছিলাম, তো ওরা ভাতই খেয়েছে, আর তরকারি সব ছিল, আর বাদ বাকি যা আছে সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। সব তো খাওয়া যায় না, অনেকটা করে তরকারি করেছিল মা। তো যাই হোক, আজকে এক্সট্রা কোনো রান্নাও করিনি, আর আমার আজ শরীরটা খুব টায়ার্ড, যার জন্য আর মানে সন্ধ্যের পর থেকে ভালোও লাগেনি। আর আজকে শিবমকেও মানে পড়াতে যে বসাবো এনার্জিটাও পাইনি, এতটা শরীরটা খারাপ লাগছিলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটায় ক্লিক করবে, যাতে আমার দেওয়া পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমার ভালো ভালো ভিডিও তোমরা মিস করবে না, দেখতে পারবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, টেক কেয়ার অ্যান্ড বাই বাই।